আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় বন্ধুরা, নিশ্চয়ই ভালো আছেন। মহামারী করোনায় এই করি আশায় পরিবার পরিজন নিয়ে সবাই থাকবেন বাসায়। বন্ধুরা, স্ক্রিনে দেখতে পাচ্ছেন এমন একটি গাছ, চোখ থাকতেও অন্ধ হয়ে করি মোরা বাস। এই গাছের আছে বহু ঔষধি গুণ। ভিডিওটি না টেনে জানতে সম্পূর্ণ দেখুন। হ্যাঁ বন্ধুরা, আমাদের অঞ্চলে বাড়ির আশেপাশে বন জঙ্গলে এই গাছ প্রচুর দেখতে পাওয়া যায়। আমাদের এলাকায় এই গাছকে কুডুরা বা বন্য ডুমুর বলে। অত্যন্ত পাতা খসখসে এবং ফল হয় টুকটুকে লাল। আপনাদের অঞ্চলে কি বলে ডাকে কমেন্টে জানান, অন্যরা তা দেখে শিখতে পারবে। পবিত্র কোরআনে ডুমুর ফলের উল্লেখ রয়েছে। এই গাছ অত্যন্ত গুরুত্বপূর্ণ। খাঁটি ডুমুরে রয়েছে লক্ষ কোটি টাকার গুণ। বন্য ডুমুরে কি আছে তা শুনুন। হ্যাঁ বন্ধুরা, যারা দীর্ঘদিন ধরে কাশিতে ভুগছেন, ছোট কাশি, বড় কাশি, কাশতে কাশতে দম বের হয়ে যায়, রাতের বেলায় কাশিতে ৩-৪ বাড়ির লোক ঘুমাতে পারে না, স্বামী কাশে, স্ত্রী কাশে, ছোট শিশুরা কাশে, বুড়া বুড়িরা কাশে, কাশতে কাশতে অনেক কষ্ট হয়, প্রস্রাব পায়খানায় কাপড় নষ্ট হয়। বন্ধুরা আমার, ডাক্তার কবিরাজ খেয়েছেন বাইটটা, গলার কাছে কাশি আছে আটকা। বিশ্বাস করে যদি করেন ভক্তি, তাহলে এই গাছ সেবনে কাশি থেকে পাবেন মুক্তি। হ্যাঁ বন্ধুরা, তাহলে চলুন কিভাবে করবেন সেবন। আপনারা এই গাছের কাছে গিয়ে, এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, হাতে এই ফলগুলো ৩-৪টা ছিঁড়ে হাতে নেবেন, নিয়ে সুন্দর করে ধৌত করে তারপর এটা শেষে আধা কাপ পরিমাণ রস করবেন। এই রসটা আপনারা পাতিলে রেখে আগুনে কুসুম গরম করবেন। তারপর এই রসটা হালকা এক চিমটি লবণের সাথে মিশিয়ে সকাল বিকাল দুবেলা খাবেন, সেবন করবেন। তাহলে দেখবেন আপনার যত বড় কাশি থাক, যক্কার কাশি, হুপিং কাশি, কফ, সব ইনশাল্লাহ নির্মূল হয়ে যাবে। বন্ধুরা আমার, যদি আপনারা এভাবে না খেতে পারেন, তাহলে আপনারা অনেক ঝামেলা হয় যে পাতিলে রেখে শেষে রস করা, তারপর উনুনে জাল দেওয়া, গরম করা। যদি আপনাদের পক্ষে সম্ভব না হয়, তাহলে আপনারা এই গাছের কাছে গিয়ে এভাবে ৩-৪টা ডুমুর তুলবেন, বন্য ডুমুর তুলবেন, তুলে সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে এক চিমটি লবণের সাথে মিশিয়ে কাঁচা খেয়ে ফেলবেন। যদি খেতে পারেন, তাহলে ইনশাল্লাহ আপনার কাশি চিরজীবনের জন্য হারিয়ে যাবে, আর হবে না। বন্ধুরা আমার এই ভিডিওটি যদি লাগে ভালো, দয়া করে সাবস্ক্রাইব, লাইক দিয়ে করবেন আলো। আমি পাবো শক্তি, ভালো ভালো আরও ভিডিও দিয়ে আপনাদের করব বিরক্তি। সবাই থাকেন সুস্থ ও থাকেন ভালো। আজকে এই পর্যন্ত রেখে অফ করলাম আলো। আল্লাহ হাফেজ।